আজ আমি করব রুই মাছের বিরিয়ানি। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু অনেকেই হয়তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার কখনো ট্রাই করা হয়নি, কারণ আমি তো মাছ খাই না। কিন্তু আজকে আমি বাড়ির সবার জন্য এটা করবো। 1.5 কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি, ওটাকে কেটে নিয়েছি। এবার আমি ভাতের জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা, ভিজানো হয়ে গেছে। এবার আমি ভাতটা বসিয়ে দিই। গরম জলের মধ্যে জয়ফল দিয়ে সবকিছু দিয়ে আমি এর মধ্যে এলাচ লবঙ্গ দিয়ে দিয়েছি, তার মধ্যে ভাতটা করে নিয়েছি। ওই জলটার মধ্যে হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, ওটাকে ছড়িয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নুন হলুদ দিয়ে মাখানো আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। দেখো কত সুন্দর করে ভেজেছি, একটু কড়া করে ভাজতে হবে। এবার আমি মাছটাকে তুলে নিলাম, আলুটা এর মধ্যে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কেটে বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি। তো দেখো বেরেস্তাটা এখন একটু এরম লাগছে, তারপরে কড়া হয়ে যাবে। তারপরে আমি দেখো ধনে বেটে নিয়েছি, তারপরে আদা আর রসুনও বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, ধনে বাটা, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ওটা ভালো করে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার এটা নামানো যায়। তো চলো দম দেওয়াটা কালকে দেখো নেক্সট বার। এটা লাভ ইউ।